So my topic is impact of climate change on aquatic biodiversity of Brahmaputra Basin. Now, we know what about the climate. Climate is a vast thing, but mainly I concentrate on the climate, aquatic climate that affect the aquatic environment. So the abiotic factors like sunshine, photoperiod, rainfall, then other in-stream qualities, for example, dissolved oxygen, carbon dioxide, pH, alkalinity, that thing. Because these are the changes which affect the aquatic diversity. Now we know the whole world is the greenhouse gases which are changing, which are actually changing the environment, the current. That actually increase the global temperature. Now how the climate is changing? Actually, climate change, it is not a new phenomenon. We know why the earth was established, it was a very, just like a huge ball, fire ball. And Professor Mohanto said, actually, if we consider the entire the history of the earth in 1 year, we were born in, human being born on 26th December. Our 26th December. And within 5 days, now till it is not 31st December, because earth is still, it is existing. And within 5 days, how much change is occurred? And actually, the climate change is a natural phenomenon. And every, if you see the history, every after 400 years or so, there is a minor change. But the change actually hasn't accelerated after the Industrial Revolution. Now, this is the how the this is a general actually picture, how this is affecting the changes. Now, levels of impact, this will be local, regional, and global, and water resources, agriculture, food, forest, and human health, biodiversity. Now, let us concentrate on Brahmaputra Basin. Now, Brahmaputra Basin, actually, Brahmaputra River is a, mainly it is a stopped river. As Professor Sharma already was saying, what is the percentage contribution of different tributaries and distributaries of Brahmaputra? And Brahmaputra basin, actually it is, this basin particularly geomorphically it is very fragile because it is highly seismic too. Change of river course, it is a natural phenomenon. Every year it is changing, every year the river is shifting. Now, coming to the biological aspect, eastern Himalayan, this is the entire eastern Himalayan, right from Sikkim to Myanmar. It is a one of the 18 mega hotspot, mega diversity region. Now, the freshwater actually the ecoregion of eastern Himalayan region, you see that the different color. But our region is the Assam Himalayan, it is the highest diversity region. As far as freshwater fish concerned. Now because it is in between the Malayan and Indo-Gangetic region. And the river Tista, I think Professor Mohanto said it. It is one of the most interesting river as far as fisheries point of view. River Tista. It is in the Sikkim now. Sikkim and West Bengal. And also most of the rivers in Arunachal Pradesh it is yet to explore. Now this is the freshwater fish species diversity. The darker color, dark brown color, it's the most highly fish diversity region, this one. And already we have recorded over 300 species from northeastern region. And many more, this is not the final data. Many species still to be exploited from this region. Now this is the threatened freshwater zone. Again, the darker brown. This is the highly threatened species. This
region, why it is biodiversity rich? For a student of geology, you know, should know this. This region, why it is hotspot region? Because this region is rich in endemic species. Many of the fish species, these are endemic, only found in this region. For example, one chingora mache ta paoa jay tomaloke Mr. Jibrocorensis. Tomaloke aru hisa jame boreala mache, then boreala mache it is not actually the Indo-Gangetic region of paoa jay. Then Tana Oriental Megalodon, Nogaten, Tana Barca. Tana Oriental Megalodon only discovered from Dibrugarh in 2018. So there are six, tumhalake dekhisa mark bila, kintu tumhalake na jana je pokol iya thi paale, ei mark bila. So this is actually a satellite picture of the Brahmaputra basin right from its origin. Now, why actually that climatic change and other change, the minute changes are important? Now, if you take a lot of some of the things that technical, one of the piece of poise, Gompaba, the large river, they present most of the biomass. Dutta Khetarabra by, at a quite allopthana, at a quite autochthana. Autochthana, the nutrients are coming. The Nodi Tibur mass of the Amito Khadunidu. Imanon and Amito Khadunidu. At a public is a mass culture going to the Amito Khadunidu again, not a growth novel. But river actually self sustainable. The river actually coming from the right from the catchment area and also lateral floodplain area, whatever. They do beach till actually beach till there, they are also part of the river. Now, I will tell you the plant. Amaria, May Maha, October Maha, Dikuna, Plant Dikuna, Minor Intensity Flood. Now, flood is very important. Amatana, Biaho, flood is very important for aquatic resources. Jibu, Mass, Amit, do you know Amatana? Given Bantani, but even in the Masu person, this is here. এইটো আমি 2013 গম পাওঁ মাছ উৎপাদন বেগ দি আছে তো দিজ আর দা থিং মই তোমালোকে কৈ আছো যে ক্লাইমেট চেঞ্জ ক্লাইমেট একচুৱেলি বহুত ইজ নেচাৰেল এণ্ড মেন ইনডিউ ইয়াত বিভিন্ন কথা তোমালোকে মই কৈ আছো বিকজ ফ্ৰম ফিচাৰিজ পইণ্ট অফ ভিউ ফিছ বায়'ডাইভাৰ্চিটি বীচ ৱেটলেণ্ডছ আৰ মোৰ ইম্পৰ্টেণ্ট দেন ইভাৰ মোৰ ইম্পৰ্টেণ্ট আমি কি করে আসো কিন্তু রাইট ফ্রম 70 দেয়ার আর কাম 4000 কিলোমিটার ডাইক বা মথাউটি বন্ধ হয়ে যায় বড়া কারো ব্রহ্মপুত্র তার ফল কি হয়ে যায় কিছু মান ক্ষেত্র গ্রিডবিলাক বন্ধ হয়ে যায় 1982 সনত একটা এনএসি রিপোর্ট আসলে যে অসমত যে জলাশয় বিল বিলের প্রমাণতে 1,00,000 হেক্টর এটা কিন্তু নাই তার পিছত কিন্তু সার্ভে হওয়া নাই তাতে আরও কিছুমান তো পুত খাইছে চেডিমেন্টেশনত আমার গেট পড়ার কারণে আগৰ দুজন আমার কলিগ প্রফেসর মন্ত কইছে কিছুমান কিন্তু আমি কৰি আছো এই যথেষ্ট মশারি বন্ধ এই করে পেলায় তাতে কিছুমান বিলৰ রাস্তা বন্ধ হয়ে যায় নাও বিল একচুয়ালি দে অ্যাক্ট ফর ফ্লাড মিটিগেশন বানপানী যেটা হয় এটা ন্যাচারাল কথা বানপানী হবই ক্লাইমেটের বানপানী কোনো চাইলে রোধ করব নয় বানপানী হবই বানপানীর উপকারিতা আছে মানুষের কারণে উপকারিতা আছে মাছ বা ফেরি কারণে উপকারিতা আছে কারণ বানপানী কিছুমান মাছ আমি চাইছো আমি কিছু 300 মাছ কিছুমান মাছের উৎপাদন কেলে হয় উৎপাদন কিছুমান দিন আমি দেনেকে কিছুমান কাম করে পাবো মাছ কিছুমান হয়ে যায় আর একটা নাম আছে চাগুনিয়া চাগুনি এটা কুনায়ু মাছ হয়েছে কথা বলতে তোমাকে কত নামই শোনা নাই মাছের নাম এটা তোমার লক্ষ্মীপুরত এটা পোয়া গেছে এটা নাইকিয়া হবে নাইকিয়া হয়ে গেল মানে কি হল তার কারণ বহুত আছে এটা হচ্ছে বান যে যতে যেতে দিয়া হয়েছে দিয়ার ফলত মানে কি হল বিলবিলাকত পানী সোমোৱা নাই এতিয়া রৌ বাহু মিরিকা এগুলি টিবুর আছে এগুলি নদীর মাছ কণী কিন্তু নদীত নাপায় পারিব বিলত আমি যদি বান দি পেলাই বিলর রাস্তা বন্ধ করো মথাউ দি পেলাই যেনেকে ডিব্রুগড় হয়েছে তাহলে কি হবো যেন মাইগান বিলত মাইগান বিলের একটা গ্রাউন্ড আছে বিডিং গ্রাউন্ড আছে
ঠিক সময়তে যেতিয়া এপ্ৰিল মে মাহ মে আমাৰ ইয়াত কিন্তু মে 25 তাৰিখৰ পৰা একচুৱেলি এতিয়া ইফালে ইফালে হয় বৰষুণ হয় সেইটো সময়তে সেইটো সময়ত যদি বৰষুণ নহয় তেতিয়া চাবা সেইটো সময়ত কিছুমান মাছৰ প্ৰজনন এইটো মাহত নহৈ আছে নহয় পিছৰ বছৰত আমি মাছ এইটো কম পাওঁ কাৰণ প্ৰতিটো মাছৰ ভিতৰতে এই যে মই ক'লো 320 মাছ আছে প্ৰতিটো মাছৰ ভিতৰত নিজৰ নিজৰ এৰিয়া আছে এটা টেৰিটৰিয়েল এৰিয়া আছে এই টেৰিটৰি ইমান নিখুঁতভাৱে ইহঁতে কৰিছে কোনো বেয়াৰ নাই একো নাই কিন্তু হেৰি কৰি আছে যে মই এইটো সময়ত ধৰক মে মাহৰ 20 তাৰিখৰ পৰা 30 তাৰিখলৈকে কণী পাৰিম আৰু এটা প্ৰজেক্ট যাতে কৰিব 30 তাৰিখৰ পৰা ধৰক এপ্ৰিলৰ 14 তাৰিখ কিন্তু এইটো সময়ত যদি বৰষুণ নহয় বৰষুণ নহয় কাৰণ নদীৰ মাছবিলাক সকলো মাছ কেলে পুখুৰীত কণী নাপাৰে তাতো বায়'লজি ষ্টুডেণ্ট হ'লে তোমালোকে জানিবা যদি পিউটেৰি গ্লেণ্ডৰ কথা হয় নদী ইলেক্ট্ৰিকেল কণ্ডাক্টিভিটি বেছি যদি পুখুৰীত প্ৰায় নীল ইলেক্ট্ৰিকেল কণ্ডাক্টিভিটি ইনডিউচেড পিউটেৰি হৰমোন পিউটেৰি গ্লেণ্ড টু সিক্ৰেট গোনাডোট্ৰপিন তেতিয়াই গোনাডোট্ৰপিন বৰষুণে বা আন কোনো ক্ষেত্ৰত পুখুৰীত ৰাখিবলৈ যেতিয়া খাদ্য দিবলৈ তাৰ মেচিউৰিটি আনিব নোৱাৰে মেচিউৰিটি মাছৰ মেচিউৰিটি বা কোনো কাৰণে মেচিউৰিটি এতিয়া নেচাৰেল প্ৰচেছ এইটো নেচাৰেল প্ৰচেছ এইটো মাহত এইটো সময়ত হ'ব ইট ইজ নেচাৰেল প্ৰচেছ কিন্তু এই যে টেম্পাৰেচাৰ তোমাৰ মহন্ত ছাৰে ক'লে যে 0.5 টেম্পাৰেচাৰ ডিগ্ৰী টেম্পাৰেচাৰ ডিফাৰেঞ্চ ইট কেন এফেক্ট আমাৰ একো নহ'ব পাৰে আমাৰ 0.5 ডিগ্ৰী যদি হেৰি হয় আমি ইয়াৰ এ চি লগাম বা 5 ডিগ্ৰী কমা হ'লেও আমি হেৰি কৰিম বা চুৱেটাৰ পিন্ধিম কিন্তু 0.5 ডিগ্ৰী যদি হয় মাছৰ প্ৰজননৰ ক্ষেত্ৰত এইটো এইটো এষ্টাব্লিছ ফেক্ট দেখা ৱাটাৰ টেম্পাৰেচাৰ বাঢ়ি আছে মাছৰ ক্ষেত্ৰত এয়াৰ টেম্পাৰেচাৰ কি হৈছে তাৰ লগত কোনো সম্পৰ্ক নাই এয়াৰ টেম্পাৰেচাৰ ৱাটাৰ টেম্পাৰেচাৰ কিন্তু বহুত ডিফাৰেঞ্চ হয় এয়াৰ টেম্পাৰেচাৰ 5 ডিগ্ৰী হ'ব পাৰে কিন্তু ৱাটাৰ টেম্পাৰেচাৰ তুমি যাবা 16 আমাৰ ইয়াতে 16 তলত নানামি ৱাটাৰ টেম্পাৰেচাৰ তো ৱাটাৰ এতিয়া বাফাৰিং চিষ্টেম তো হাউ দ্য একচুয়ালি আমি আৰু এটা হৈছে ইণ্ডিকেটৰ ফিছ এণ্ড ডলফিন ডলফিন ইজ এন ইণ্ডিকেটৰ আগতে কি হৈছে যে এতিয়া আমাৰ কি হৈছিলে ছাৰে আমাৰ কলিগ শৰ্মা ছাৰে কৈছিলে যে আগতে নৌ পৰিবহণ হৈছিলে কাৰ্গো গৈছিলে শদিয়াৰ পৰা গৈ আছিলে 2010ত আমি এটা এই অইল ইণ্ডিয়াৰ এটা ৰিকিট এটা কৈছিলে সেইখিনি তাৰ তাৰপিছত আমাৰ এই যে সঞ্চিতা বৰা তাইও PhD কৰিছে 1995-1996ত তাত য'ত য'ত আমি ডলফিন পাইছিলোঁ তৎক্ষণাতে যিটো আছে যিটো পুল আছিলে ডলফিন যিটো কিহু তোমালোকে জানা 2 মিটাৰ পানী লাগিবই ডিপাৰ পুলত থাকে তত মানে যেতিয়া গাৰ কালি এনে বাৰিষা কালি ধৰা 9 মিটাৰ 10 মিটাৰ পানী হ'ব পাৰে কিন্তু গাৰ কালি 2 মিটাৰ পানী থকা ডিপ পুল আমি অতি কম পাইছোঁ 2010ত বেছিদিন মানে তেওঁ কেতিয়া ফাৰ কৰিছে 1997-1998 পেইণ্টি কৰিছে এই কিমান বছৰে যে তোমাৰ আমি পুলৰ পোকে য'ত মানে বাসস্থান এইটো পোক খাই গ'ল তাত ক্লাইমেট কাৰণে তাত ছিলটেশ্যন হৈ আছে কাৰণ মেইন প্ৰব্লেম হৈছে আমাৰ ইয়াত ছিলটেশ্যন ছেডিমেণ্টেশ্যন গেট লেভেল মেইন যিটো একুৱাটিক ডাইভাৰ্চিটিৰ কাম হেৰি কৰি আছে ক্ৰপিং হৈ আছে গ্ৰীষ ডেষ্টিনেশ্যনে মাছ মৰি আছে কাৰণ আমাৰ ইয়াতো ইমানটো পলিউশ্যন নাই ইমান ইণ্ডাষ্ট্ৰি নাই কিছুমান মাছ আমি মৰা পাই আছোঁ কেলে ক্ৰপিং গিল ক্লবিং হয়ে আছে তাহলে 90 কি আছিলে তোমার ব্রহ্মপুত্র একই স্পট এটা কি হয়েছে বড় হয়ে আছে বই আছে 97 2010 হয়ে আছে তা আমার কি কি ধরনের বায়োডাইভার্সিটি স্পট আছে কারণ মাছের ক্ষেত্রে আমার ক্ষেত্রে আছে যে আমি কোরকুরা নদী কোরকুরা হয়ে গেছে হেবিটেটবিলাক খাব লাগে কত কত মাছ থাকে বায়োডাইভার্সিটি কি কি পরিবর্তন হয়ে আছে স্যার দেখাইছে একটা নদী ডাঙর নদী পাই গেছে তখন এইটি কিন্তু আছে এই কারণে তাহলে আমি 300 কই আছো তোমালোকে যেতিয়া ডাঙর হবা ককা আইতা হবা তেতিয়া সবার দেহ অনানিত নামে গেল নাকি তেতিয়া স্পেসিস তো দিস ইজ অ্যাকচুয়ালি ডিফারেন্ট টাইপস অফ অল দ্য ডিফারেন্ট টাইপস অফ হ্যাবিটেট হ্যাভ ডিফারেন্ট টাইপস অফ ফিশ কম্পোজিশন এইটো এই এই পুরো রিফিল কিন্তু রো বা কেতিয়াও না পাবা তোমাকে বাবা পুরা দাঁড়া আড়া এইগুলো মানে তো এইটা ডিফারেন্ট প্রাণ ওপেন ডিভাইস উডি ডিপ্লি
নদী পারেতে বস্তত হইতে তাতে এতে এতে আমার ইয়াতে এতে ইয়াতে বিগ্রহায়িত করে এতে হয়তো পাঁচ বছর পিছতে একজন ভাল নাম জোড়া ট্যাক্সোনমিস্ট হব নতুন স্পেসিস আবিষ্কার করেছে এই ধরনের হ্যাবিটেট নতুন স্পেসিস যেগুলো আমি পাত্তা নেই দিই এইটু সব এইটু রুট ওয়ান এইগুলোতে এক কিছু কিছু মাত্র মাথা আছে অকল এইটু অঞ্চলেতেই পাবা মা বোল্ডার গেলা এতে বোল্ডার রাস্তা বানানোর নামতে বোল্ডার রয়েছে তো বোল্ডার তো তার দ্বারা কি হয় কিছুমান মাছ পিঠিয়ে মাছ কেলে কমি আছে পিঠিয়ে মাছ কমে আছে কারণ সকলে একটা প্রাইভেট থাকে কারণ ইহঁতে তো আর সংগ্রাম করব নালাগে ধর্ণা করব নালাগে রাস্তা বন্ধ করব নয় যে বোল্ডার পড়ে আছে আমার কণি থাকা ঠাই আমার যেটা আছে যত কণি পারে আমার এরিয়াতে না এই মাছ নাকি হয়ে গেছে আমি হিউম্যান রাইটের কথা কো বাকি অ্যানিমেল রাইটের কথা নাবো এই তো বোর্ডার কি হয়ে গেছে এটা মাছের ব্রিডিং স্পিয়ার খেলো মার্টিনে এরিয়া এতিয়া আমি চাওঁ ইমান ধুনীয়া ধুনীয়া মাছ আছে যেবোৰ আমি কোনো বাচ্চা যিটো বিদেশত ইলিগেলি তেনেদৰে ষ্টাইল হৈ থাকিব মানে এইবোৰ মাছ এইবোৰ আমাৰ লোকেল মাছ পুৰা মাছ এইবোৰ দেখিছোঁ এইবোৰ এই এই মাছটো কিন্তু পুঠি মাছ নহয় পুঠি মাছ নহয় এইটো এইটো ওৰে ইচ্ছে আছিল এইটো অৰুণাচল আসাম বৰ্ডাৰ পৰা এইটো একটা জাগা এইটো এই রঙিন মাছগুলো এইটুক বিদেশত আমার বই আছে এনেকে মাছ এগুলো আমার রিপোর্ট এইগুলো আমার রিপোর্ট আরো এটা এগুলো আমার ইয়াত আছে সঞ্জয় দাস মোক ফটোটো দিলে এইটা কুর্তি দিবা দিবা এইটো একটা ইন্ডিকেটর আগতে ডলফিন আছিলে ইয়ার পদিয়ার পরা পিল্লির হিসাবে আমার ইয়ার পরা 1962 সনত 1962 ইয়ার পরা ডলফিন লই পেলায় ব্রিডিংয়ের কারণে লই গেছিল সুইডেন গেলাবিল গেলাবিলি করেছিল দুহার বাগানত আসলে 1962 সনত লই গেছিল এটা একটাও নাই এটাও নাই কারণ বাসস্থানবিল কত মারি আছে কিন্তু প্রথম কথা হচ্ছে কি তার মাছবিল পুত খাই যাওয়ার ফলত কি হয়েছে মাছের পরিমাণ কমি আছে আর হেবিটেট নষ্ট হয়ে আছে এতে ইম্প্যাক্ট কি হয়ে আছে এই যে টেম্পারেচার পার্টিকুলারলি টেম্পারেচার সিলটেশন এটি হওয়ার ফলত এটা ক্লাইমেটিক হোক ম্যান ইন্ডিটিউ যেটি চেঞ্জ হয়েছে হ্যাবিটেট ডেস্ট্রাকশন হয়েছে ফেলার অফ হ্যাবিটেট ইউটিলাইজেশন দেন এস্টাবলিশড অফ ইনভেসিভ স্পেসিস কিছুমান মাছ আমি যতে মধ্যে আমি হেরি করে আছো বা কিছুমান মাছ ধরা ইয়াতে একটা বাঁধ দিয়া নদীত বাঁধ দিয়ার ফলত কি হব বাঁধ কত দিয়া হয় নদীত নদীর বাঁধ ডিব্রুগড় থেকে বাঁধ দিয়ে দিব আপার রিচর আপার রিচর কি হয় রিফুল থাকে বাঁধ দিয়ার ফলত তার কি থাকে যিবোৰ মাছ থাকে কিন্তু ইয়াত নাপোৱা আনা যায় ফাৰ্ষ্ট ৰাণী ৱাটাৰ তাৰ বান দিয়া ফলত তেতিয়া কি হ'ব এই মাছবিলাক তাত থাকিব নোৱাৰে কাৰণ ফাৰ্ষ্ট ৰাণী ৱাটাৰত দুটা আছে ইলেক্ট্ৰিকেল কণ্ডাক্টিভিটি বেছি থাকে আৰু ডিজল অক্সিজেন এইবোৰ মাছ কত 8-10 PPM-ৰ অক্সিজেন যদি হয় তাতে মৰি যাব নাথাকে ৰূপাও থাকিব পাৰে পাথতো থাকিব পাৰে কিন্তু সেইবোৰ নাথাকে তেতিয়া দে উইল মাইগ্ৰেট আপ তাহলে কি হব সেইটো অঞ্চলত আমি লিখিম তোমাৰ কিতাপত পঢ়িছে এইটো অঞ্চলত এই মাছ পোৱা বঞ্চলি এইটো পায় ৰঙানদী এইটো পায় দেউল মাইকে তাকো আৰু আনলৈ ধ্বংস হৈ যাব নাথাকে থাকিব নোৱাৰে সেই জেগাত মানে কি যে বেলেগ মাছ হ'ব তেতিয়া কি হ'ব আমি বোলে ফিচাৰী কৰিম তাত কৰিম বেলেগ বেলেগ মাছ আনিম বেলেগ গ্ৰাছ কাপ চিলভাৰ কাপ গেমুচিয়া কৰিম অমুক কৰিম এইবিলাক এইটো এইটো ইনভেচিভ বেছি তাৰ মানে কি হয় নেচাৰ প্ৰতিটো এটা এটা ক'ত ক'ত এনেই মেলিব নালাগে নেচাৰ কারণ প্রতিটি পদ পদ থাকবে কার লগত কার মানে হেরি আছে নেচারে ঠিক করে তাহলে মিলিয়ন ছবি আছে আমি আনি পেলাই এটা নদী বাঁধ দিল তাত হেরি করে পেলাই তাতে কিছু মাছ বিদেশি মাছ চায়না থেকে আনলে যে গ্রাফটা বেশি ডাঙর হয় তারপর কি হব পারে গেম্বুসিয়া এখন ম্যালেরিয়া কন্ট্রোলের কারণে ম্যালেরিয়া কিমান কন্ট্রোল হয়েছে আমার নাজানো ডেঙ্গুর যদি ডক্টরও মরে কিন্তু এই আরো একটা কাপি অস্ট্রেলিয়ার রেটিকুলেটার অস্ট্রেলিয়ার ব্যান করেছে আমার ইয়াত আনা হয় এবার কারণ তাহলে মানে কি হয় যদি মসকিটো তার এইটু কারণ হয়েছে আমার ডিব্রুগড়ের নলাত যত ব্রিডিং হয় গেম্বুচিয়া এরা তো কি হব মরিব তার কারণে আমার লোকেল চানা গেচুয়া চানা মিষ্টি ইয়ে করে আছে কারণ এই বস্তুটো কি হয় প্রবলেমটো কি হয়েছে প্রবলেমটো হয়েছে যে আমি সকলোকে ক্লাইমেটের যেটো চন্দন মন্ত স্যারে কৈছিল তোমার যে আমি সকলের লগে মনে যে ক্লাইমেট চেঞ্জ যে সকল বুঝবার আছে কোনটো বিষয় নাই তার জড়িত নয় কারো অসমীয়া আছে যদি তার কামত লাগে লিটারেচার আর্টত লাগিব এইকারণে মানে মাত্র 2 মিনিট আছে মানে বাকি সব তোমালোকের পিছত আলোচনা করিম
চেঞ্জ হয়ে আছে, কি কি ইম্প্যাক্ট হয়ে আছে, তোমার ডলফিন কেন কমি আছে, ডলফিন তার ইম্প্যাক্ট কি হয়ে আছে, এটি আমি কি করব লাগে, কি ইস্যু কি কি করব লাগে, মিটিগেশন লাগে। এতে যদি অ্যাকোয়াটিক হয়েছে আমি কালচার বেস্ট ফিশারি করে দেখব, তার মানে কি হয়, আমি তো ফিশারম্যান আছে বা ক্লাইমেট চেঞ্জে আমি কী করব যে আমি গামছা বাঁধি রাখব নয়, তাতে কেউ কি করব লাগে। আমি অকল রৌবাহু মাছ চাষ করব, বহুত সরু ঘুরা মাছ আছে এগুলো তুমি কালচার করতে পারো। এই যে তোমার রঙিন মাছ, রঙিন মাছবিলাক তার কারণে সায়েন্স বাদ দিয়া বায়োলজি একো করব নালাগে, আর্টসর পড়া নপড়া অনেকেও পালে, তোমার চেন্নাই যাওয়া বা কলকাতা যাওয়া তার আছে, তাতে আনপড় যে মহিলা আছে তাদের পড়ি আছে ভেরি এক্সপার্ট, যে তোমালে একেবারে মাছ করে আছে, কোর করে আছে বিদেশি মাছ হয় ব্রিডিং কোর করে আছে, কোনে করে আছে মহিলা সকল, তার কোনো ডিগ্রি নাই, নামও লিখি বেঙ্গলি বা তামিলে তো তাকে নাম লিখব নয়, নামও লিখব নয় এনেকে প্রত্যেক ট্রেন এক্সপার্ট, এইটাও একটা প্রফেশন হিসেবে লোক করা যায় এটা আমার সাজেশন। তো দিদা দার্থী